আজকে আপনাদের দেখাবো মাত্র 5 মিনিটে কিভাবে বাদাম ভাজবেন। প্রথমে একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণ বাদাম নিয়ে নিলাম। আপনারা চাইলে বাদাম কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। আমি এখন ওভেনটি ওপেন করে বাদামের বাটিটা দিয়ে দিলাম। তারপর ওভেনটি বন্ধ করে দিলাম। ওভেনে 4.5 মিনিট দিয়ে ওভেনটি স্টার্ট করে দিলাম। আমরা সবাই জানি কড়াইতে বাদাম ভাজতে 30 থেকে 40 মিনিটের বেশি সময় লাগে। সাড়ে 4 মিনিট পর আমি বাদামের বাটিটা নামিয়ে নিলাম। বাদাম গরম অবস্থায় নরম মনে হলেও একটু ঠান্ডা হলে মচমচে হয়ে যাবে।